বন্ধুরা, এখন দেখবেন কিভাবে পাওয়ার টিলার দিয়ে এই পানির ভিতরে চাষ করে। এই মেশিনটির অনেক ক্ষমতা। এই ভাইটি গাড়িটা স্টার্ট দিল, এখন গাড়িতে উঠবে, তারপরে এই জমিটা চাষ করবেন। এই পানির ভিতরে এই মেশিনটা চলে, তাতে এই মেশিনের কোনো সমস্যা হয় না। জমি চাষ করার জন্য এই মেশিনই এখনই উপযুক্ত। তাই এই মেশিনগুলো এখন অনেক গ্রাম অঞ্চলে ছড়িয়ে গিয়েছে। গরু দিয়ে আর জমি চাষ করা হয় না। ধন্যবাদ।